বর্ষার প্রথম ইলিশ এলো আজ আমার বাড়িতে। ইলিশ মাছ তো বাঙালির ইমোশনস। আর আমি তো ইলিশ মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি। আমার ফেভারিট মাছই হলো ইলিশ। আর আজকে ভাবছি ইলিশ মাছ দিয়ে কী করব। ভাবতে ভাবতে ভাবলাম আজকে ইলিশ মাছটা ভাজাই করে ফেলি। ইলিশ মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। সঙ্গে গরম গরম সাদা ভাত, ইলিশ মাছের তেল আর লঙ্কা, ব্যাস আর কি চাই। তো যেমন বলা তেমন করা। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু বেশি তেলে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর ভাত তো হয়েই গেছে, ব্যাস গরম সাদা ধোয়া ওঠা ভাত আর দুটো কাঁচা লঙ্কা, একটু ইলিশ মাছের তেল আর দুটো ইলিশ মাছ ভাজা, ব্যাস আজকের দুপুরটা তো জমে গেল। তাহলে